Yo, yo, I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it, fuse like a magnet. আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাইমেনসিংহ ব্লগস। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা কোথায় চলে এসেছি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আজকে আমরা কিন্তু এমাতে নাই, আজকে আমরা হুন্ডাওয়ার্ড, সুজুকি না, আজকে হচ্ছে আমরা টিভিএসে। সো টিভিএসে আসার কারণ হচ্ছে একটাই, আর সেই কারণটা হচ্ছে ঈদ উপলক্ষে টিভিএসে দারুণ এক বিশাল অফার দিয়েছে, ডিসকাউন্ট থাকছে। সো এটাই আজকে আমরা দেখব, আর আজকে আমাদের ভিডিওটা করতে সাহায্য করবে আমাদের নাহিদ ভাই। সো আমরা আর কথা বলবো না, আমরা ভিডিও শুরু করব। তার আগে ছোট্ট একটা কথা, আপনারা ভিডিওটা নাটেন অবশ্যই সম্পূর্ণ দেখবেন। সো চলুন আমরা ভিডিও শুরু করে দিই। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন আমাদেরকে। আমাদের এটা হচ্ছে কোম্পানির নিজস্ব শোরুম। কোম্পানির নিজস্ব শোরুম? জি জি জি। আচ্ছা, এটা আমাদের লোকেশনটা হচ্ছে 5 নং সিকে ঘোষ রোড, সাহেবানি সিনেমা হলের সাথে, অথবা ত্রিশাল, পুরাতন ত্রিশাল বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আচ্ছা নাহিদ ভাই, এই টিভিএস নাকি এখন ঈদের আগ পর্যন্ত মানে 4 রাত পর্যন্ত নাকি বিশাল এক ডিসকাউন্ট দিচ্ছে? জি জি জি। এটা কি স্পেসিফিক কিছু আলাদা আলাদা বাইকে না সব বাইকে? না, সব এটা আমাদের মানে স্কুটি বাদ দিয়া, হ্যাঁ, মানে সকল সেগমেন্টই চলতেছে, শুধু স্কুটিতে নাই আর কি। আচ্ছা তাহলে আমরা একটু দেখি কি কি বাইকে ডিসকাউন্টটা দিচ্ছে। চলো আমরা ভিডিও শুরু করে দিই। ফার্স্টে আমরা কোন বাইকটা দেখব? এটা 100 সিসি। 100 সিসি, ওকে। এটা হচ্ছে মেট্রো 100 সিসি। এর মূল্য হচ্ছে আপনার 97,999 টাকা। 97,999 টাকা? জি, জি। নাহিদ ভাই, এটা কি আগের প্রাইসটা? জি, এটা আগের প্রাইস। আচ্ছা, ঈদ উৎসব অফারে 8,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। 8,000 টাকা জি জি, ডিসকাউন্ট? 8,000 টাকা ডিসকাউন্ট চলতেছে ঈদ উৎসবে? জি, ঈদ উৎসবে। আচ্ছা, ওকে। 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান অফার মূল্য হচ্ছে 89,999 টাকা। 89,999 টাকা? জি, আচ্ছা, জি। অনেক বড় ডিসকাউন্ট। আচ্ছা, এখন আমরা কোন বাইকটা দেখবো নাহিদ ভাই? এখন আমরা রেডিয়ন 110 সিসি। রেডিয়ন 110? জি। আচ্ছা, এটার আগে প্রাইস কত ছিল নাহিদ ভাই? এটা আগের প্রাইস ছিল 1,08,999 টাকা। 1,08,999 টাকা? জি জি। আর এখন বর্তমান? এখন বর্তমান এটাতে ঈদ উৎসব অফারে 5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট? জি জি, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান অফার মূল্য হচ্ছে 1,03,999 টাকা। 1,03,999 টাকা? জি, জি। এটা কি ওই 4 রাত পর্যন্তই এই অফারটা অ্যাভেলেবেল নাহিদ ভাই? জি জি, 4 রাত পর্যন্ত চলবে। আচ্ছা, এখন আমরা কোন বাইকটা দেখবো? এখন আমরা আসেন মেট্রো প্লাস 110 সিসি। মেট্রো প্লাস 110 সিসি? জি জি। আচ্ছা, এর মধ্যে মেট্রো প্লাসে আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়। দুইটা ভেরিয়েন্ট হয়? জি, একটা হচ্ছে ডিস্ক ব্রেক, একটা হচ্ছে ড্রাম ব্রেক। আচ্ছা, তা আমরা কি ডিস্ক আগে দেখবো না ড্রাম আগে দেখবো? জি, আমরা ডিস্কটাই আগে দেখি। ডিস্ক আগে দেখবো? জি, জি। আচ্ছা, ঠিক আছে, দেখি। এটা আগের প্রাইস কত ছিল? এটার আগের প্রাইস ছিল 1,11,999 টাকা। 1,11,999 টাকা? জি। আচ্ছা, আর এখন প্রাইস কত? এখন ঈদ উৎসব অফারে 9,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। ঈদ উৎসবের 9,000 টাকা ডিসকাউন্ট? জি, তাহলে প্রাইস কত আসে এখন? আর বর্তমান অফার মূল্য হচ্ছে 1,02,999 টাকা। 1,02,999 টাকা? আচ্ছা, আর এখন তাহলে ড্রামটা দেখি নাহিদ ভাই। হ্যাঁ, এটা হচ্ছে ড্রাম ভেরিয়েন্ট আর কি। আচ্ছা, এটার পূর্বের মূল্য ছিল আপনার 1,06,999 টাকা। 1,06,999 টাকা? জি জি। এটাতে আপনার 9,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। 9,000 টাকা ডিসকাউন্ট চলতেছে? 9,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্ট দিয়ে বর্তমান অফার মূল্য হচ্ছে 97,999 টাকা। বর্তমান অফার মূল্য এখন 97,999 টাকা। আর এটা অ্যাভেলেবেল থাকবে 4 রাত পর্যন্ত? জি জি, 4 রাত পর্যন্ত। এখন কোন বাইকটা দেখবো আমরা? এখন আমরা স্ট্রাইকার। স্ট্রাইকার, ওকে। স্ট্রাইকার 125 সিসি। স্ট্রাইকার কি নাহিদ ভাই দুইটা কি হাইব্রিড, মানে সামনে ডিস্ক ব্রেক না? জি জি, সামনে ডিস্ক ব্রেক। আচ্ছা, এটা কয়টা কালার হয়? এটা আমাদের 3টা কালার হয়। 3টা কালার হয়? জি জি। আচ্ছা, 3টা কালার অ্যাভেলেবেল আছে? জি, 3টা কালার আচ্ছা, available আছে। তো এটার আগে প্রাইস কত ছিল? এটার আগের প্রাইস ছিল 1,28,999 টাকা। 1,28,999 টাকা। আর এখন প্রাইস? এখন এটাতে ঈদ উৎসব অফারে 9,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। 9,000 টাকা ডিসকাউন্ট চলতেছে? ডিসকাউন্ট দিয়ে বর্তমান মূল্য হচ্ছে 1,19,999 টাকা। 1,19,999 টাকা স্ট্রাইকারে না? জি, স্ট্রাইকার। আচ্ছা, এখন আমরা কোন বাইকটা দেখবো নাহিদ ভাই? এখন আমরা আমাদের 25 সিসি আরেকটা বাইক আছে এখানে, ম্যাক্স। ম্যাক্স? আচ্ছা, আমরা ম্যাক্সটা একটু দেখি। এটা আগে কত প্রাইস ছিল নাহিদ ভাই?
এটা আগে প্রাইস ছিল 1,32,999 টাকা। 1,32,999 টাকা। এটা কয়টা কালার হয় নাহিদ ভাই? এটা দুইটা কালার হয়। দুইটা কালার হয় না? জি, জি। দুইটা কালারই কি আছে? জি আছে। আচ্ছা, এটার এখন প্রাইস কত? এটাতে আপনার ঈদ উৎসব অফারে 20,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। 20,000 টাকা ডিসকাউন্ট? জি জি, 125 সিসিতে যারা 125 সিসি নিতে ইচ্ছুক, আমি মনে করি সেই ক্ষেত্রে এটাতে একটা ভালো একটা ডিসকাউন্ট চলতেছে। ঈদ উৎসব অফারে 20,000 টাকা ডিসকাউন্টটা দিয়ে বর্তমান মূল্য হচ্ছে 1,12,999 টাকা। 1,12,999 টাকা। আচ্ছা, জান্নাত পর্যন্তই এইটা অ্যাভেলেবল থাকবে। আচ্ছা, তো অনেক বড় একটা ডিসকাউন্ট টিভিএস বাইকের মধ্যে। আচ্ছা নাহিদ ভাই, পিছনে যে কয়েকটা বাইক আছে ওইগুলোকে আমরা দেখবো? হ্যাঁ অবশ্যই। আচ্ছা হ্যাঁ, দেখি। এটা হচ্ছে RTR? জি, অ্যাপাচি RTR। অ্যাপাচি RTR, পাগলা ঘোড়া। জি। এটার আগে প্রাইস কত ছিল নাহিদ ভাই? এটার আগে প্রাইস ছিল 1,80,999 টাকা। 1,80,999 টাকা। জি। আর এখন প্রাইস কত হয়ে গিয়েছে? এখন এটাতে অ্যাপাচি RTR আপনার 15,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। 15,000 টাকা জি, ডিসকাউন্ট? 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 1,65,999 টাকা। 1,65,999 টাকা। আচ্ছা নাহিদ ভাই, এটা কয়টা কালার হয়? এটা তিনটা কালার হয়। তিনটা কালার হয় না? জি, কোনটা কালার আছে? ব্ল্যাক আর ব্লু। আচ্ছা, এখন আমরা কোনটা দেখবো নাহিদ ভাই? এখন আমরা 4B? হ্যাঁ, 4B'র মধ্যে আমাদের তিনটা ভেরিয়েন্ট হয়। 4B'র মধ্যে তিনটা ভেরিয়েন্ট হয়। কি কি ভেরিয়েন্ট? 4B সিঙ্গেল ডিস্ক, 4B 4B ডাবল সিঙ্গেল ডিস্ক, ডিস্ক, 4B ডাবল ডিস্ক, 4B ABS। 4B ABS। আচ্ছা, এটা কোনটা? সিঙ্গেল ডিস্ক? জি, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। নাহিদ ভাই, জি, এই 4B সিঙ্গেল ডিস্ক যেটা, এটার প্রাইস আগে কত ছিল? এটার আগে প্রাইস ছিল 1,99,000 টাকা। 1,00,000 98,999 টাকা। 98,999। এখন প্রাইস কত? এখন প্রাইস হচ্ছে 1,88,999 টাকা। 1,88,999 টাকা। জি, 10,000 টাকা ডিসকাউন্ট চলছে। 10,000 টাকা ডিসকাউন্ট। আসলে টিভিএস অনেক ডিসকাউন্ট দিচ্ছে প্রত্যেকটা বাইকের সাথে। পরিমাণ ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ নাহিদ ভাই, আমরা তো টিভিএস 4B সিঙ্গেল ডিস্ক যেটা ওটা দেখে ফেলছি, এখন আমরা ডাবল ডিস্কটা দেখবো না? এটা হচ্ছে 4B ডাবল ডিস্ক। আচ্ছা, দেখা। 4B ডাবল, এই যেটা হচ্ছে 4B ডাবল ডিস্ক। 4B ডাবল ডিস্কের মানে আগের মূল্য ছিল 2,08,999 টাকা। 2,08,999 টাকা। জি, ঈদ উৎসব অফারে 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। 10,000 টাকা ডিসকাউন্ট? জি জি, আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে অফার মূল্য হচ্ছে 1,98,999 টাকা। 1,98,999 টাকা। জি। আচ্ছা, তাহলে আমরা এখন ডাবল ডিস্ক এন্ড এবিএসটা দেখি। হ্যাঁ, এখন ABS টা ডাবল ডিস্ক তো শেষ করলাম, এখন ABS। এটার আগে কত প্রাইস ছিল? এটার আগের প্রাইস ছিল 2,23,999 টাকা। 2,23,999 টাকা। জি। আচ্ছা, আর এখন বর্তমান প্রাইস এটাতে ঈদ উৎসব অফারে 4B ABS এ 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। 10,000 টাকা ডিসকাউন্ট? জি, 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্ট দিয়ে বর্তমানে অফার মূল্য হচ্ছে 2,13,999 টাকা। 2,13,999 টাকা। আর ভিউয়ার্স, আপনারা এই অফারটা পেয়ে যাবেন জাস্ট চান্নাতের আগ পর্যন্ত আর কি। ঠিক আছে, চান্নাতের পর্যন্ত পেয়ে যাবেন, বাট চান্নাত শেষে যদি ঈদের দিন আসে, এরপর দিন আসেন, এই অফারটা অ্যাভেলেবল থাকবে না। তো নাহিদ ভাই, আর কি কয়েকটা বাইক বাকি আছে? হ্যাঁ, আমাদের আরো দুইটা সেগমেন্ট আছে। আচ্ছা, কিন্তু ওগুলোতে ডিসকাউন্ট নেই? না, আমাদের আচ্ছা, আমরা তখন যে বাইকগুলো দেখলাম এগুলোতে ডিসকাউন্ট ছিল প্রত্যেকটা বাইকেই। এখন যে দুইটা বাইক দেখবো এটাতে কোনো ডিসকাউন্ট নেই। ঠিক আছে, ডিসকাউন্ট না থাকলেও দুটো বাইক অনেক সুন্দর। তো আমরা দেখি নাহিদ ভাই, ফার্স্টে কোনটা দেখবো? ফার্স্টে আমরা এন্টর 125 সিসি স্কুটারটা দেখি। আচ্ছা, এটা এটা প্রাইস কত এখন? এটার প্রাইস হচ্ছে 1,79,900। কত? 1,79,900। 1,79,900? জি জি, এটা কিন্তু সিলিও বাইক। আচ্ছা, এটা একদম ইন্ডিয়া থেকে একদম প্যাকেটিং অবস্থায় আসে। প্যাকেটিং অবস্থায় আসে না? জি জি। আচ্ছা আচ্ছা। তো এটা কয়টা কালার হয়? এটা দুইটা কালার হয়, ইয়েলো ব্ল্যাক, রেড ব্ল্যাক। তবে এটাতে কোনো ডিসকাউন্ট নাই, তবে এটা আকর্ষণীয় একটা গিফট আছে, সেটা হচ্ছে উইন্ড ব্রেকার। তো নাই ভাই, আমরা কি ওই ব্যাগটা একটু দেখি? এটা হচ্ছে এক্সেল 100 কমফোর্ট। এক্সেল 100 কমফোর্ট না? জি জি। আচ্ছা, এটা প্রাইস কেমন? এটা প্রাইস হচ্ছে 75,999 টাকা। 75,999 টাকা? জি জি। এই বাইকটা কিন্তু ইউজ করা একটা ইজি, খুবই ইজি এটা না? সব কন্ট্রোলিং যা আছে সব কিছুই হাতে, পায়ে কোনো কাজ নেই।
ও গিয়ার টিয়ার সব কি হাতে? গিয়ার নাই, সব কিছু হাতে পায়। জি জি, যা আছে সব কিছু হাতে, মানে পুরুষ মহিলা উভয়ই মানে কমফোর্টেবল ভাবে এটা ইউজ করতে পারবে। আচ্ছা নাইট ভাই একটু দেখাই দেন, মানে যে এখানে কি মানে কি গুলো আছে? আমি তো এরকম বাইক আগে দেখি নাই যেগুলো সব কিছু হাতে কন্ট্রোল থাকে। এখানে মধ্যে কোনো গিয়ার নাই, এক না গিয়ারে চলে? না, গিয়ার নেই, কোনো গিয়ার নেই, জাস্ট পিকআপ। জি পিকআপে চলবে। এখানে আবার সেলফ স্টার্ট আছে। এটার মধ্যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই 100 সিসি এটা স্কুটারে ইউএসবি চার্জিং পয়েন্ট আছে। ইউএসবি চার্জিং পয়েন্ট? জি, আপনি যে মোবাইল চার্জ করতে পারবেন। ও আচ্ছা, ওয়াও, দারুণ। এবং বাইকটা অনেকটাই কমফোর্টেবল। এটা ফুয়েল ক্যাপাসিটি কত নাহিদ ভাই? 4.5 লিটার। 4.5 লিটার না? জি জি। এটা মাইলেজ কেমন দিবে? 100 সিসি বাইক তো মাইলেজ 60 প্লাস। 60 প্লাস, 100 সিসি তো 60 প্লাস দিবে। তো নাহিদ ভাই, আমরা যতগুলো বাইক ছিল আমরা অলরেডি দেখে ফেলছি, ঠিক আছে? তাহলে আজকে আমরা ভিডিও তাহলে এখানেই শেষ করে দিই, ঠিক আছে? ভালো থাকবেন নাহিদ ভাই, আপনাকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ না টেনে ধৈর্য সহিত সম্পূর্ণ দেখার জন্য। তো আমি মনে করি আপনারা যদি ঈদের আগে টিভিএস কোনো কেউ বাইক কিনতে চান, অবশ্যই টিভিএসে ভিজিট করবেন। টিভিএসে প্রত্যেকটা বাইকের সাথেই, শুধু 2টা মডেল ছাড়া প্রত্যেকটা বাইকের সাথে দিচ্ছে বিশাল ডিসকাউন্ট। আর সব থেকে বড় ডিসকাউন্ট হচ্ছে 20,000 টাকা ডিসকাউন্ট। ওই যে ওই বাইকটা টিভিএস, ওই বাইকটাতে 20,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? সো আপনারা যদি টিভিএস বাইক কিনতে চান অবশ্যই শোরুমে একটু ভিজিট করে যাবেন। আর ময়মনসিংহে যারা আছেন অবশ্যই চলে আসবেন। এইটার লোকেশন আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তাছাড়া নাইট বাই লোকেশন বলে দিয়েছে। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, ভিডিও এখানেই শেষ করে দিব। সেই পর্যন্ত সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।